হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা জানবো ভূমিকম্প ও আগ্নেয়গিরি সম্পর্কে। ভূমিকম্প হলো পৃথিবী পৃষ্ঠের একটি আকস্মিক দ্রুত কম্পন যা টেকটনিক প্লেটের চলাচলের কারণে ঘটে থাকে। ভূমিকম্প যখন ঘটে পৃথিবীর ভূত্বকের মধ্যে সঞ্চিত শক্তি নির্গত হয়। সাধারণত এটি ফল্ট লাইন বরাবর, যেখানে দুটি টেকটনিক প্লেট একে অপরের বিরুদ্ধে ঘর্ষণের ফলে হয়ে থাকে। ভূমিকম্পের তরঙ্গের আকার নির্গত হয় যা পৃথিবীর ভূত্বকের মধ্য দিয়ে ভ্রমণ করে, যার ফলে ভূমি কাঁপতে থাকে। ভূমিকম্প পৃথিবীর যে কোনো জায়গায় ঘটতে পারে, তবে টেকটনিক প্লেটের প্রান্তে এগুলো সবচেয়ে বেশি দেখা যায়, যেখানে প্লেটের সীমানা অবস্থিত। ভূমিকম্পের আকার ছোট, সবেমাত্র লক্ষণীয় কম্পন থেকে শুরু করে বড় ধ্বংসাত্মক ঘটনা পর্যন্ত হতে পারে, যা ব্যাপক ক্ষয়ক্ষতি এবং প্রাণহানির কারণ হতে পারে। ভূমিকম্পের তীব্রতা পরিমাপ করা হয় তার মাত্রা দ্বারা, যা ইভেন্টের সময় নির্গত শক্তির একটি পরিমাপ, এবং এর তীব্রতা দ্বারা, যা ভূমিকম্পের ফলে সৃষ্ট শক্তির পরিমাপ। ভূমিকম্প অন্যান্য ভূতাত্ত্বিক ঘটনাকে ট্রিগার করতে পারে, যেমন ভূমিধস, রকফল এবং সুনামি। আগ্নেয়গিরি হলো একটি ভূতাত্ত্বিক গঠন যা তৈরি হয়ে থাকে ম্যাগমা, ছাই ও অন্যান্য আগ্নেয় পদার্থ পৃথিবীর ভূত্বক থেকে যখন বেরিয়ে যায় তখন। আগ্নেয়গিরিগুলি সারা বিশ্বে পাওয়া যায় এবং প্রায়শই টেকটনিক প্লেটের সীমানার কাছাকাছি অবস্থিত জায়গায় বেশি দেখতে পাওয়া যায়, যেখানে ম্যাগমা পৃথিবীর আবরণ থেকে পালাতে সক্ষম হয়। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত বিস্ফোরক এবং বিপজ্জনক হতে পারে, যার ফলে ছাই, মেঘ, পাইরোক্লাস্টিক প্রবাহ এবং লাভা প্রবাহ ঘটতে পারে, যা আশেপাশের এলাকার ক্ষতি ও ধ্বংসের কারণ হতে পারে। অন্যদিকে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের উপকারী হতে পারে, কারণ তারা আশেপাশের অঞ্চলে সমৃদ্ধ মাটি যোগ করতে পারে এবং নতুন জমি তৈরি করতে পারে। আগ্নেয়গিরিকে তাদের আকৃতি, আকার এবং অগ্ন্যুৎপাত শৈলীর উপর ভিত্তি করে শিল্ড, শিল্ডার, শঙ্কু, স্ট্র্যাটোভলকানোস সহ বিভিন্ন প্রকারের শ্রেণীবদ্ধ করা যেতে পারে। আগ্নেয়গিরিগুলি তাদের আচরণ বুঝতে এবং সম্ভাব্য অগ্ন্যুৎপাতের পূর্বাভাস দেওয়ার জন্য বিজ্ঞানীদের দ্বারা ক্রমাগত পর্যবেক্ষণ করা হয়, যা কাছাকাছি সম্প্রদায়ের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। সামগ্রিকভাবে ভূমিকম্প ও আগ্নেয়গিরি হলো শক্তিশালী ভূতাত্ত্বিক ঘটনা যা পৃথিবীর পৃষ্ঠ এবং এতে বিদ্যমান জীবনের উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলে। উভয়ই পৃথিবীর অভ্যন্তরীণ কার্যকারিতা সম্পর্কে মূল্যবান তথ্য প্রদানের জন্য এবং আমাদের গ্রাহককে গঠন করে এমন একটি জটিল ভূতাত্ত্বিক প্রক্রিয়াগুলোকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করার জন্য গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখাবো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।